বাড়ির সামনে যে বিশাল বোগেনভেলিয়ার ঝাড়, তার ডালপালা দিয়ে ঘন বুনটে জাল বুনে আবির রঙা ফুলের ঢল নামিয়েছে, তারই মধ্যে ছোট্ট দোয়েল পাখির বাসা। সেদিন রাতে প্রবল ঝড়ে যখন সবকিছু ওলট পালট করে দিচ্ছে, আমি নিঃশ্বাস বন্ধ করে ওই দিকেই তাকিয়েছিলাম। প্রায় দিন পড়ন্ত বেলায় ওই দোয়েল পাখি বারান্দার সিঁড়ির ধাপে নিজের মনে খেলা করে, দেখে মনে হয় এক্কা দোক্কা খেলছে। আমি বাইরে থেকে ফিরলে ফুরুত করে উড়ে এসে গেটের গায়ে, পাঁচিলের ওপর কিংবা রাধাচুরি গাছের হলুদ ফুলের পাশটিতে বসে নিজের ভাষায় স্বাগত জানায়। গত কদিন ভয় ওইদিকে তাকায়নি, কি জানি কি দেখব এই ভেবে। আজ সকালে হঠাৎ দেখলাম ঝলমলে 25শে বৈশাখের গায়ে সে আবারও এক্কা দোক্কা খেলছে মনের আনন্দে। সেই আনন্দ আমায় ছুঁয়ে দিতে গলা দিয়ে অস্ফুটে বেরিয়ে এলো, নাচ শ্যামা তালে তালে, তালে তালে, তালে তালে। তারার আমার মধ্যকারের ছায়ামাখা আলো রবীন্দ্রনাথ নামের অবয়ব নিল। এ অবয়ব চিরচেনা নিত্য দেখা ওই মানুষটির নয়, এ অবয়ব চিরন্তন বিমূর্ত এক সত্তার, যিনি জীবন জুড়ে তার পরশ দিয়ে ঘিরে আছেন। ঠিক কবে থেকে তা আর মনে পড়ে না। ছোটবেলা জুড়ে যে রবীন্দ্রনাথ কখনো কবিতায়, কখনো গানে, আবার কখনো নাচের ছন্দে আনন্দের ঝাঁপি হাতে দোল খেতেন, একদিন হঠাৎ জানতে পেরেছিলাম তিনি কাঁদাতেও পারেন। মনে আছে, দিদা তার নরম হাতে গরজ করে আমায় খাইয়ে দিচ্ছেন। টিভির সাদা কালো পর্দা থেকে একটা গান কানে ভেসে আসছে, দিনের শেষে ঘুমের দেশে ঘোমটা পড়া ওই ছায়া। ভরাট গম্ভীর গলা। দিদাকে জিজ্ঞেস করেছিলাম, এটা কি গান দিদা? এখনো উত্তরটা মনে আছে। দিদা বলেছিলেন, তোমার রবি ঠাকুরের গান। যিনি গাইছেন তার নাম হেমন্ত মুখোপাধ্যায়। কেন জানি গানটি শুনতে শুনতে বুকের মধ্যে একটা কষ্ট দলা পাকিয়ে গলার কাছে এসে একসময় আকুল কান্না হয়ে নেমে এলো। দিদা আলতোভাবে জড়িয়ে ধরলেন। ঘরেও নহে পারেও নহে যে জন আছে মাঝখানে, সন্ধ্যাবেলা কে ডেকে লয় তারে। কিচ্ছুটি বুঝিনি এর অর্থ, শুধু সেই প্রথমবার বুঝেছিলাম রবি ঠাকুর কাঁদাতেও জানেন। তার অন্য অনেক গানের সঙ্গে এই গানটি আজও আমায় কাঁদায়, তবে সেটি আর অনামনি অর্থহীন কান্না নয়। ভাষা যেমন সবটুকু জুড়ে প্রকাশের পথ বলে দেয়, রবীন্দ্রনাথ তেমনই ভাষা, যিনি জীবনের রন্ধ্রে রন্ধ্রে বয়ে নিজের অন্তরকে প্রকাশ করার শব্দ শিখিয়ে চলেন। সহজ পাঠের সহজিয়া রবি ঠাকুর যখন শৈশব পেরিয়ে কৈশোরে গল্পগুচ্ছ হয়ে হাতে এসে হঠাৎ করে আমার মেয়েবেলার গায়ে কোমল আভা বুলিয়ে দিলেন, আয়নায় প্রথম দেখলাম অন্য আমিকে। কিশোরী মনের আনাচে কানাচে অচেনা কিসের ফুলগুধারা বইয়ে দিয়ে তিনি আমার ছন্দকে প্রথম বাঁধন পরালেন ভানু সিংহের নামে। সে বাঁধন আজও পড়ে আছি। একটি নাম থেকে অসংখ্য নাম, একটি পরিচয় থেকে অসংখ্য পরিচয়, একটি জন্ম থেকে অজস্র জন্ম, এ শুধু তিনিই দিতে পারেন। প্রতিবার মঞ্চে ওঠার আগে নিজের অজান্তে এক মন্ত্র অন্তরে উচ্চারিত হয়। আমার সকল দেহের আকুল রবে মন্ত্রহারা তোমার স্তবে, ডাইনে বামে ছন্দ নামে নবজনমের মাঝে, বন্দনা মোর ভঙ্গিতে আজ সঙ্গীতে বিরাজে। আজও ঈশ্বরের কাছে অন্তরের আর্জি জানাই তাঁরই কথায় গাঁথা অমোঘ অব্যর্থ মন্ত্রে। এমন ঐশ্বরিক মন্ত্র ঈশ্বরের প্রাণের গভীরে বাজে, আর তাই তো শান্তি সাগরে ঢেউ দিয়ে সুন্দর জেগে ওঠে। প্রথম প্রেমের ভাষা, সেও তাঁরই দান। আমার প্রেমের অন্দরমহলে আজীবন তিনিই রাজত্ব করেছেন রাজার মতো। তিনি একসময় গেয়েছিলেন,
জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি। তিনি গাইলেন, কতবার যে নিভল বাতি, গর্জে এলো ঝড়ের রাতি। আজও তিনি গাইছেন, বাঁধন ছেঁড়ার সাধন হবে, ছেড়ে যাব তীর। আশ্চর্য এক যাপন বুনেছেন তিনি আলো অন্ধকারের বর্ণিল ধূসরতায়। রক্তকরবের নন্দিনীর কাছে শেষ যেদিন বিদায় চেয়ে তার আঙিনা ছেড়ে বেরিয়ে সিঁথির লাল ফুলটি খুলে রেখে ভেবেছিলাম ছুটি পেয়েছি এই সর্বগ্রাসী অগ্নিশিখার কাছ থেকে, বুঝিনি যে অলক্ষ্যে নন্দিনী স্রষ্টা হেসেছিলেন। কিছুদিন আগে আবারও যখন মঞ্চে সেই নন্দিনীর সংলাপ বলতে বলতে চোখের কোল ভিজে উঠছিল, মনে মনে তাকেই বলছিলাম, তুমি আমার নও আড়ালের, তুমি আমার চিরকালের, ক্ষণকালের লীলা স্রোতে হও যে নিমগ্ন, ওমর ভালোবাসার ধন। যিনি জন্ম মৃত্যুর অতীত হয়ে জীবন জুড়ে রাজার রাজা, তিনি তো নিত্যদিনের। তবুও আজ 25শে বৈশাখ। গত রাতে বিনিদ্র চোখে বসে এক মনে গাইছিলাম, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। আজ 25শে বৈশাখ, এক অন্য রকমের 25শে বৈশাখ।